হ্যালো, হ্যাপি রেইনি ডে টু অল। আজকে দেখুন গরম গরম খিচুড়ি, পুরো ধোঁয়া উঠছে। আর তার সাথে রয়েছে কিছু ভাজাভুজি। ভাজাভুজির মধ্যে আছে ইলিশ মাছ ভাজা, একটু বড়া ভাজা, ডিম আর আলু দিয়ে বড়া ভাজা, আর মোটা মোটা করে আলু ভাজা। বাইরের অঝোরে বৃষ্টি, তার সাথে গরম গরম খিচুড়ি, দারুণ একটা ব্যাপার। আর আমার মনে হয় খিচুড়িটা অসম্পূর্ণ ঘি ছাড়া, তাই খিচুড়িতে বেশ খানিকটা পরিমাণ ঘি দিলাম এবং এনজয় করলাম রেনি ডেটা। টাটা।